हेलो फ्रेंड्स, गुड मॉर्निंग, वेलकम बैक टू माय चैनल। आशा करी तुम्हारा सकले खूब भालो आछो, आमी खूब भालो आछी। आज के कोजागरी लक्ष्मी पुजो, तो देखो स्नान ठान सेरे शाड़ी ठाड़ी पड़े नियेछी आमी, तो एखन छादे एसेछी फुल तुलते। तो आज के दिने एई प्रार्थना करी जे सकलेर घरे मा बिराज करुन, धन सम्पदे सकलके भरिए दिन, सकलके भालो राखुक, सुस्थ राखुक। ताहले चलो चटपट करे गिये गाछे फुलगुलो तुले नि। गाछे देखो दुटो पद्म फुल फुटेछे, आमार तो खूब आनंद होच्छे। पद्म फुल दिए आज के मा लक्ष्मी के पुजो देव। আর এ পাশে দেখো দুটো লাল জবা ফুটেছে। আর এই একটা নীলকণ্ঠ ফুল। এদিকে দুটো সাদা জবা ফুটেছে, ও পাশে চন্দন জবা ফুটেছে, চন্দন জবাও বেশ কয়েকটা ফুটেছে দেখো। আর এই যে টগর ফুল, টগর ফুল দু তিনটে ফুটেছে। তো যাই হোক, নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে কিন্তু খুব ভালো লাগে, খুব আনন্দ হয়। দেখো এদিকে দুটো লাল পোকা জবা ফুটেছে। আমার ফুল তোলা হয়ে গেছে, এবারে নিচে যাব, নিচে প্রচুর কাজ পড়ে রয়েছে। নিচে ঠাকুর ঘরে চলে এসেছি, দেখো আমার ঠাকুরের আসনটা মোটামুটি সাজানো হয়ে গেছে ফুল দিয়ে। ফল টল এখনো কাটা হয়নি, ফুল দিয়ে সবে সাজিয়েছি। আর আলপনাও দেয়া হয়ে গেছে, দেখো ছোট্ট করে আলপনা দিয়েছি। কেমন হয়েছে আমার ঠাকুরের আসন সাজানো তোমরা বলো, আর আলপনাটাও কেমন হয়েছে দেয়া অবশ্যই জানিও আমায়। ইনি হলেন আমাদের গুরুদেব। ফল কাটা হয়ে গেছে দেখো, ফল টল কেটে আমি ঠাকুরের সামনে সাজিয়ে দিয়েছি। আমি ঠাকুরমশাই দিয়ে পুজো করি না, নিজেই ফল টল দিয়ে পাঁচালি পরে পুজো করি। তো সব গুছিয়ে দেওয়া হয়ে গেছে, এবারে আমি পাঁচালিটা পরে নেব। ধূপ দীপ সব জ্বালিয়ে দিয়েছি মায়ের সামনে। কেমন হয়েছে আমার সাজানো তোমরা জানিও। আমার পাঁচালি পড়া হয়ে গেছে, এবার মায়ের সামনে আরতি করব। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে,
আমারি ঘরে থাকো আলো করে, প্রদীপ জ্বেলে নিলাম তোমায় বরণ করে। আমারি ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে। আমারি ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে। আমারি ঘরে থাকো আলো করে। তাহলে আমার পুজো টুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, পাঁচালি পড়া হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো, আর সাবধানে থেকো। টাটা।